আসসালামুআলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন রেসিপি নিয়ে। আশা করছি যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকের রেসিপি হলো চকলেট সিরাপের একটি মজাদার রেসিপি। সামার তো চলেই এসেছে, এ সময় আমরা বিভিন্ন ডেজার্ট এছাড়া মিল্কশেক তৈরি করি। এগুলো ডেকোরেশনের সময় চকলেট সিরাপটা লাগে, তৈরি করার সময়ও লাগে। এছাড়া বিভিন্ন আইসক্রিম যে সার্ভ করি সেটাতেও আমাদের এই চকলেট সিরাপটা লাগে। আর অন্যান্য সকল আইটেম তৈরি করার সময় অনেক সময় লেগে থাকে। এই চকলেট সিরাপটাকে আমরা মার্কেট থেকে হাই প্রাইসে কিনতে পারি, তবে এই সিরাপটা আমরা বাসাতেই খুবই সহজে কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে হাইজেনিকভাবে তৈরি করে ফেলতে পারি। চলুন তাহলে দেখে আসি কিভাবে এই মজাদার চকলেট সিরাপটা বাসায় খুবই সহজে কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে কম সময়ে তৈরি করে ফেলা যায়। চকলেট সিরাপ তৈরি করার জন্য যে সকল উপকরণ লাগছে চলুন সেগুলোর সাথে আমরা পরিচিত হই। এখানে নিয়েছি আমরা মেজারমেন্ট কাপের 1 কাপের মতো লিকুইড মিল্ক। এটা আমি ফ্যাটযুক্ত গরুর দুধটাকে ইউজ করেছি, যেটা আমাদের নিজস্ব ফার্মে। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের দুধ এখানে ইউজ করতে পারেন, আর প্যাকেটজাত যে ফ্যাটযুক্ত দুধ আছে সেটাইও ইউজ করতে পারেন, অথবা গুঁড়ো দুধকেও পানির সাথে মিক্স আপ করে ইউজ করতে পারেন। মানে যে কোনো ব্র্যান্ডের দুধই আপনারা ইউজ করতে পারেন। এরপর আমরা নিয়েছি কোকো পাউডার, যেটা আমি নিয়েছি ক্যাডবেরি ব্র্যান্ডের। এখানে ক্যাডবেরি ব্র্যান্ডের বা যে কোনো ভালো ব্র্যান্ডেরটা নিলে, হার্শে আছে, তারপর মালয়েশিয়ান যে কোকো পাউডারটা আছে, এই সকল ব্র্যান্ডেরগুলো নিলে একটা ভালো টেস্ট পাওয়া যাবে। যেহেতু আমরা এইগুলো বিভিন্ন ডেজার্টে, আইসক্রিমে, এইসব কিছুতে ইউজ করে থাকি, সেজন্য ভালো ব্র্যান্ডের কোকো পাউডারটা নিলে একটা ভালো রেজাল্ট পাওয়া যায়। আর কোকো পাউডার আমি নিয়েছি 3 টেবিল স্পুনের মতো। আপনারা চাইলে একটু বেশিও নিতে পারেন, আবার কমও নিতে পারেন। এখানে 3 টেবিল স্পুনের মতো ইউজ করেছি। এরপর নিয়েছি সুগার হলো আস্ত দানার যে চিনিটা ইউজ করেছি, এটা আমি হাফ কাপের কিছু কম নিয়েছি। চিনির টেস্টটা হলো আপনাদের নিজস্ব টেস্ট ওয়াইজ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর নিয়েছি বাটার, যে কোনো ভালো ব্র্যান্ডের বাটার আপনারা ইউজ করতে পারেন। 1 টেবিল স্পুনের চেয়ে একটু কমই আছে। আর লাগবে আমাদের কর্নফ্লাওয়ারটা নিয়েছি আমি হাফ টেবিল স্পুনের মতো। এখন আমরা এই সকল উপকরণকে একটা প্যানের মধ্যে নিয়ে নেব, একে একে মিক্স আপ করে নেব। চাইলে আপনারা একটু চেলেও নিতে পারেন, অসুবিধা নেই। এখন একটা হুইস্ক দিয়ে আমরা এগুলোকে খুব ভালোভাবে মিক্স আপ করে নিব, যাতে কোনো লাম্পস ক্রিয়েট না হয় আর মিক্সিংটা খুব ভালো রকম হয়। আমাদের এটা মিক্সিং করা হয়ে গেছে, খুব ভালো রকমের মিক্সিং করা হয়ে গেছে। এখন আমরা এটাকে চুলাতে নিয়ে যাব। আমরা চকলেট সিরাপের মিক্সিংটাকে চুলাতে দিয়ে দিয়েছি কুক করার জন্য, আর এই পর্যায়ে এই বাটারটাকেও এখানে অ্যাড করে দিলাম। এটা হতে খুব বেশি সময় লাগবে না, এটাকে অনবরত নাড়তে হবে, আর ফ্লেমটা থাকবে লোয়ের দিকে, মিডিয়াম টু লোয়ের দিকে আর কি, তা না হলে বার্ন হয়ে যাওয়ার চান্স থাকে। সব সময় আর কি নাড়তে থাকতে হবে, মানে নাড়ানো বন্ধ করা যাবে না, তাহলে নিচের থেকে একটু পোড়া লেগে যেতে পারে, আর সেই সিরাপটা খেতে তেমন একটা ভালো লাগবে না। এটার বলক চলে আসছে, এখন খুব দ্রুত আর কি হয়ে যাবে। এটার থিকনেসটা যার মানে প্রয়োজন অনুযায়ী থিকনেসটাকে রাখতে হবে, যে যেরকম চান আর কি। খুব বেশি থিকনেসে যারা চান তারা আরেকটু ঠিক করতে হবে, আর যারা যে না একটু সফট রাখতে চাচ্ছেন, লিকুইড বেশি রাখতে চাচ্ছেন, তারা সেইভাবেই এটাকে রাখতে হবে। আর এটা ঠান্ডা হয়ে গেলে আরেকটু ঘন হয়ে যাবে। এখন এটাকে আমরা নামিয়ে নেব।
চকলেট সিরাপটা হয়ে গেছে, এটাকে আমরা চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি। আর এই থিকনেসটা হলো এরকম রেখেছি। এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। আর এটাকে নাড়িয়ে নাড়িয়ে ঠান্ডা করতে হবে, কারণ তা না হলে এর মধ্যে একটা সর জমে যেতে পারে। আর চিনির টেস্টটা হলো, আমি চিনি আর একটু অ্যাড করেছি। আমি যা বলেছিলাম, মানে কোকো পাউডারের একটা তেতো ভাব আছে, যেটা অল্প চিনি দিয়ে কাভার হয় না, সেজন্যই আপনাদের টেস্ট ওয়াইজ চিনিটাকে অ্যাড করে নেবেন। এখন এটাকে ঠান্ডা করে আমরা একটা কাচের জারে ট্রান্সফার করে নিব। তৈরি হয়ে গেল মজাদার চকলেট সিরাপ। দেখলেন তো কত সহজে কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে খুবই কম সময়ে এটা তৈরি করে ফেলা যায়। আর তৈরি করে এটাকে এয়ারটাইট কাচের জারে করে ফ্রিজের নর্মাল পোর্শনে 1 মাস পর্যন্ত আমরা সংরক্ষণ করতে পারি, আর যখন প্রয়োজন তখন ইউজ করতে পারি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের খুবই কাজে লাগবে আর পছন্দ হবে। পছন্দ হলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক এই ভিডিওটাকে আপনাদের মতো অনেক ভিউয়ার্সের কাছে পৌঁছে দেবে। আর পছন্দ হলে আপনাদের ফ্যামিলি ও ফ্রেন্ডদের সাথে এটা অবশ্যই শেয়ার করবেন। টেস্টি ফুড বাই শাহনাজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিলে নতুন কোনো রেসিপি ছাড়া মাত্রই তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা তা দেখে নিতে পারবেন। ফিরে আসবো আপনাদের মাঝে এরকম মজার সব রেসিপি নিয়ে। তার আগে পর্যন্ত আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া, আর আমাদের জন্যও দোয়া করবেন। রেসিপিটি এতক্ষণ দেখার জন্য, আমার পাশে থাকার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।